হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু রসিবিডি ব্লগস। বরাবরের মতো আমি ফয়সাল আছি আপনাদের সাথে। আর আজকে অনেকদিন পরে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি নেক্সট টাইম আমি অনেকগুলো ভিডিও নিয়ে আসবো এবং পরপর প্রতি সপ্তাহে আপনাদের জন্য ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। তো আমার এতদিন ভিডিও না করার একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে, পিছনে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ হাট, এটা আমার শপ। এই শপটা বিল্ড আপ করতে গিয়ে আমার মোটামুটি একটু সময় লেগে গেছে। আর যার জন্য হচ্ছে আমার ভিডিওতে আসা হয়নি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমার জিক্সার গাড়িতে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে মিটারের ভিতরে। তো মিটারটা কি হয়েছে, আমি যখন হচ্ছে আপনার ইন্ডিকেটর দিই, ইন্ডিকেটর দিলে মিটারের ডান পাশের লাইটটা ব্লিঙ্ক করে না। মিটারের ভিতরে যে ডান পাশের লাইটটা থাকে সেটা ব্লিঙ্ক করে না, বাট হচ্ছে আমার ইন্ডিকেটর কিন্তু কাজ করতেছে। আর এছাড়া হচ্ছে আরেকটা প্রবলেম হয়েছে, যে আমার গাড়িটা যখন আমি সুইচগুলো, আমাদের মিটারের যে সুইচগুলো আছে, সুইচগুলো প্রেস করি, তো তখন হচ্ছে সুইচগুলো কাজ করে না। ডান পাশের সুইচটা কাজ করতেছে, বাম পাশের সুইচটা কাজ করতেছে না। তো এই কাজ না করার পেছনে কিছু কারণ আছে। সেটা হচ্ছে, আমি খুলে হচ্ছে দেখলাম যে আমার এটার ভিতরে কিন্তু একটু একটু করে পানি গিয়েছিল। পানি যাওয়ার কারণে হয়েছে কি, এটার ভিতরে যে আমাদের সুইচটা থাকে, সেই সুইচটাতে প্রবলেম হয়েছে। তো এই ব্যাপারে হচ্ছে আমি আজকে আপনাদেরকে ভিডিওটা দিব। অ্যান্ড হচ্ছে, যেহেতু আমি বাসায় নিজেই সার্ভিস করেছি, সো আমি প্রথমে একটা কথা বলে দিচ্ছি, আপনারা কখনোই কখনোই মোটরসাইকেলের কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স, হ্যাঁ, এইসব জিনিসগুলো আপনাদের খুব ভালো জ্ঞান না থাকলে আপনারা কখনো খুলবেন না বা চেষ্টা করবেন না। ঠিক আছে? কারণ এই চেষ্টাটা করতে গিয়ে আপনি হয়তো ওয়্যারিং এ কোনো প্রবলেম করে, এমনও হইতে পারে আল্লাহ না করে গাড়িতে আগুনও লাগতে পারে, বলা যায় না। কারণ এটা কিন্তু অনেক ক্রিটিক্যাল একটা জিনিস। কারণ আমাদের ব্যাটারির কিন্তু অনেক অ্যাম্পিয়ার থাকে। 12 ভোল্টের একটা ব্যাটারি, অ্যাম্পিয়ারটা থাকে বেশি। তো এটা পজিটিভ নেগেটিভ কোনো ক্রমে একসাথে হয়ে গেলে, অনেকক্ষণ লেগে থাকলে সেটা কিন্তু আগুন ধরে যাবে। তো আজকে আমার হাতে কিন্তু জিক্সারের মিটার, অ্যান্ড যারা কখনো দেখার সুযোগ পান নাই দেখে নেন। এটাই হচ্ছে জিক্সারের ইন্টারনাল মিটার। অ্যান্ড আমার জিক্সারের যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে, ইন্ডিকেটর দিলে এই পাশে ডান পাশের যে লাইটটা জ্বলার কথা ছিল, এই যে দেখতে পাচ্ছেন এই লাইটটা কেটে গেছে। এটা একটু বাদামি টাইপের হয়ে গেছে, এই লাইটটা কেটে গেছে। অ্যান্ড এই পাশের যে সুইচটা ছিল, যেটা দিয়ে আমরা চেঞ্জ করি, এই সুইচটাতে প্রবলেম আছে। তো এই সুইচগুলো আপনারা কিভাবে রিপেয়ার করবেন এই ব্যাপারে আমি কথা বলবো। আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এটা হচ্ছে সুইচের ভিতরের অংশ, দেখতে পাচ্ছেন সুইচটা এরকম ছিল। তো আমার বর্তমানে সুইচটা কিন্তু আমি এটার পার্টগুলো খুলে ফেলছি। তো এটার পার্টগুলো হচ্ছে এখানে আছে। তো এগুলো বেসিক্যালি পানি ঢুকতে ঢুকতে দেন হচ্ছে এই যে এই একটা অংশ যেটা দেখতে পাচ্ছেন, এটা ওয়াটারপ্রুফ করার জন্য একটা জিনিস এখানে ব্যবহার করা হয়েছে, প্লাস্টিক। তো এগুলো সবই নষ্ট হয়ে গেছিলো, যার জন্য ভিতরে আপনার পানি ঢুকে দেন সুইচগুলো কাজ করতেছিল না। তো এই জিনিসটা আমরা আজকে রিপেয়ার করব। অ্যান্ড এই কাজগুলো যখন করবেন আমি বলবো আপনারা অবশ্যই খুব সাবধানে, কোনো ধরনের ময়লা যেন ভিতরে না থাকে। অ্যান্ড হচ্ছে এই যে স্ক্রিনটাতে যেন কোনো কিছুতে আঘাত না লাগে, এই দিকে খেয়াল রাখবেন। আর অনেকে আমরা ওই যে মিটারের ভিতরে কালারগুলো চেঞ্জ করতে চাই। ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন একটা লাইট দেখা যাচ্ছে সাদা কালার, ওই যে আরও কয়েকটা দেখা যাচ্ছে। তো এগুলোই কিন্তু মূলত স্ক্রিনের আলোটা দেয়। তো এটা আপনারা চেঞ্জ করে যদি অন্য কোনো কালার লাগান, তাহলে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমার যেহেতু বা পাশের এই সুইচটা কাজ করতো না, অ্যান্ড হচ্ছে লাইটটা কাজ করতো না, তো লাইটটা আমার কাছে স্টক আপাতত নাই, যার জন্য আমরা লাইটটা ঠিক করব না। জাস্ট হচ্ছে আজকে আমাদের যে মূল দরকার, আমাদের সুইচটা, এই সুইচটা আমরা একদম রিপেয়ার করে নিব। এক্ষেত্রে আমরা যেটা করেছি, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বাঁ পাশের এই সুইচের এখানে দুইটা লাইন আছে। এই দুইটা লাইনের ভিতরে আমরা বাজার থেকে ছোট্ট একটা সুইচ কিনে নিয়েছি, প্রেস সুইচগুলো, যেগুলো টিভির দোকানে পাওয়া যায়, দেখবেন হচ্ছে 5 টাকা বা 10 টাকা করে বিক্রি করে। ওইটা যে দুইটা লেগ আছে, ওই দুইটা লেগ আমাদের মিটারের এই যে উপরে স্ক্রিনের সুইচটা দেখতে পাচ্ছেন, সুইচের ডান পাশে লাগিয়ে দেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, এখন দেখুন হচ্ছে আমি এটাকে মডিফাই কমপ্লিট। দেখুন সুইচটি এখন একদম প্রত্যেকটা, সরি, এখানে একটা লক আছে, লকটা নড়ে যায়। তো প্রত্যেকটা চাপে চাপে এখন কাজ করতেছে, দেখেন। ঠিক আছে, তো এটা আমি মডিফাই করেছি হচ্ছে অন্য আরেকটা সুইচ লাগিয়ে দিয়েছি নিচে, যেটা বাজারে একদম অ্যাভেলেবেল, নর্মালি 10 টাকা বা 5 টাকা নেয়। এটা দিয়ে আমি করে নিছি, আলহামদুলিল্লাহ এখন আমার একদম পারফেক্ট আছে। তো এখন ফিটিং করার পালা। ভালো থাকবেন, এবং এই কাজগুলো যাদের ইলেকট্রিক সম্বন্ধে খুব ভালো আইডিয়া নেই, তারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন না, না করাটাই শ্রেয়। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আজকের মতো এই পর্যন্ত ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।